কি হচ্ছে? ও মুড়ো মাথা, কতদিন বাদে মার এখন রান্নার নেশা হয়ে গেছে। যখন সবাই শীতে জুবুথুবু, আমাদের বাড়িতে হচ্ছে ডেলি পিকনিক। মা বানাচ্ছে নতুন নতুন ডিশ আর তোমাদের সাথে শেয়ার করছি সেই সব ডিশ। আজকে হবে কি মা? আজকে হবে ফিশ মুড়ো ঘন্ট, আর আজকে হবে আমাদের শুধুই ফিশ। কি বা কি কি হলো? মোরলা মাছের টক, মোরলার টক, আর হবে মুড়ো ঘন্ট। মুড়ো ঘন্ট। আর তার জন্য এখন চলছে মোরলা মাছ ভাজা আর মুড়ো ভাজা রাখাই আছে। আর এই রয়েছে মাছ। কি কি রয়েছে দেখিয়ে দিই। কাজু কিশমিশ, গরম মশলা, আর হচ্ছে মটরশুঁটি। এইগুলো লাগবে মুড়ো ঘন্টর জন্য। আর হবে মোরলা মাছের টক। আর কি দিয়ে হবে টক দেখতে হবে, আর দেখতে গেলে সাথে থাকতে হবে। তো চলো দেখি মা কি ভাজা খাচ্ছে। এই চলছে মোরলা মাছ ভাজা। মোরলা মাছ ভাজা হয়ে গেছে। এবার হবে এটার সাথে হচ্ছে, এটা হচ্ছে তেঁতুল। তেঁতুল দিয়ে যাবে মোরলা মাছ। কড়াইয়ে চলে এসেছে সর্ষে ফোড়ন, আর তাতে গেছে তেঁতুল। হয়ে গেছে মোরলা মাছের টক। মাথা দিয়ে মুড়ো ঘন্ট, কাজু কিশমিশটা দিতে মশলা দিতে, তখন আমি এটা তুলে নেব। হয়ে গেছে। এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এবার চালগুলো একটু ভাজা ভাজা করে নেব। কতটা দিয়ে দেবো চাল? 1 কাপ মতো তেল। তেল আন্দাজ করে একটু দিতে হবে। আমি একটু বেশি দিয়ে, বেশি তো দিই, অল্প আন্দাজ করে তোমার মতো দিতে হবে। 1 কাপ চালে যতটা তেল লাগবে, এই 4 চামচ মতো। বড় চামচ নাকি? দেখে তো মনে হলো বড় হাতা 4 হাতা রয়েছে। না না, অল্পই তেল দিয়েছি। এটা যাচ্ছে 1 কাপ গোবিন্দভোগ চাল, তাই তো? একটু আন্দাজ মতো একটু লবণ দিলাম, একটুখানি হলুদ, জিরের গুঁড়ো সামান্য, 1 চামচ চিনি। চাল থাকলে যতটা চাল তার ডবল জল দিতে হবে। ওটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন জল দেবো 2 কাপ জল। গরম জল দিলে অন্যান্য জিনিস আর খেতে হবে না। 2 কাপ জল দিয়ে দিলাম। একটু মটরশুঁটি দেবো, প্রমাণ মতো দিতে হবে, যে যেমন ভালোবাসে সেই রকম। মাছের মাথাগুলো দিয়ে দিলাম, কেননা গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর মাছের মাথার মধ্যে রস না দিলে টেস্টি হবে না মাথাটা। মুড়ো ঘন্ট এখন একটু ঘি ওর উপরে দিয়ে দিলাম মাঝখানে, তাহলে গরমে চারিদিকে ছড়িয়ে যাবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। মা করছে সোয়েটার। আমাদের হয়ে গেছে নাহানা আর রোদ পোয়ানো। ও পায়েস করা খাওয়া, দারুণ দারুণ আইডিয়া দিচ্ছে। হ্যাঁ, এগুলো মানে আর কি করতে হবে আমাদেরকে। দেখলেই তো মনে হয় কি এটা কিনি ওটা কিনি, সবই কিনি। আজকে হচ্ছে সানডে, তো সানডে অলওয়েজ ফান্ডে। আর ফান্ডে উইন্টারের ফান্ডে, উইন্টারের সানডে মানে সানি ডেও। তো আমরা রোদ পোয়াতে চলে এসেছি। সূর্যের আলো দেখো কত তাপ, অনেকদিন পরে চড়া রোদ দিয়েছে। আমরা এখন সূর্যের কাঁপতে কাঁপতে সূর্যের তাপতে এসছি, রোদ তাপতে এসছি। আর এই রোদে আমরা দারুণ মস্তি করছি। আর ডেলি পিকনিক
প্রচুর প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর প্রচুর রেসিপি, যেগুলো গরমে খেতে পারিনি, ডায়েট করবো বলে খেতে পারিনি, বাট এখন ডায়েটের সর্বনাশ সত্যানাশ করে আমরা এখন দারুণ দারুণ মজা করে করে ফানি ডে বানাচ্ছি। উইন্টারে এখন ফানি ডে, আর আজকে সানডে মানে তো আরও ফান ডে। তো চলো তোমরাও খুব মজ মস্তি করো, আর উইন্টারটা তোমরাও দারুণ করে কাটাও। আর আমরা নেক্সট উইক থেকে আবার ঘুরতে যাচ্ছি, তো টিকিটের ব্যবস্থা আছে, দেরি হবে। তো যাই হোক, এগুলো পরে আবার ডিসকাস করবো তোমাদের সাথে। চলো তোমরাও এনজয় করো। ইয়ো, যাই হোক আমরা কিন্তু শীতটাকে উপভোগ করছি। হ্যাঁ তুমি না, হ্যাঁ দারুণ। লাস্ট ইয়ার অতটা শীত ইয়ে করতে পারি, হিটার জ্বালিয়ে সেই আগুনের তাপটাও নিচ্ছি, মানে ঠান্ডাটাও উপভোগ করছি, করছি, সূর্যের ছাতে আসছি, হ্যাঁ রোদে আসছি, রোদ পোয়াতে, আবার রাত্রিবেলা সন্ধ্যাবেলা আড্ডা মারছি হিটারের পাশে। ওহ, উই আর এনজয়িং আ লট রিয়েলি। মানে শীতকালটা যা আমাদের এত ফেভারিট, মেনলি আমার প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। আমি গরমকালে এত কষ্ট, শীতকালে অ্যাটলিস্ট সোয়েটার পরেও কষ্টটা সহ্য করা যায়, কিন্তু গরমকালে তো আর ফ্যান নিয়ে এসি নিয়ে ঘুরে বেড়ানো যায় না, ও ভীষণ কষ্ট। তার থেকে উইন্টার ইজ দ্য বেস্ট বেস্ট বেস্ট। হ্যাঁ অনেকের খুব কষ্ট হয়, যারা খুব নিডি, হ্যাঁ তাদের খুব কষ্ট হয়, বয়স্ক মানুষদের খুব কষ্ট হয়, কিন্তু আমার কষ্ট হচ্ছে না, কিন্তু আমার খুব ভালো লাগছে। যাই হোক চলো আমরা খাওয়া দাওয়া করতে যাই। আর আমরা প্রতিদিন পিকনিক করছি। মা তো এখন ডেলি রেসিপি বানাচ্ছে, দারুণ দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, আর নিজেও শেয়ার করছি, মানে তোমাদের সাথে শেয়ার করার নাম করে নিজেও এনটেক করছি। ওহ দুর্দান্ত কাটছে শীতটা, দারুণ, মানে শীতটা উপভোগ করছি, দারুণ এনজয়, মা তো দারুণ। এই সিনটা তো অসাধারণ। মা সোয়েটার বুনছে রোদে, আমি বুনতে পারি না, তাই নইলে আমিও বুনতাম। অপূর্ব সুন্দর হয়েছে। আর অনেকদিন পরে মায়ের হাতের মুড়ো ঘন্টটা অনেক দিন বাদে খাচ্ছি, তাই না? তুমি তো অনেকদিন পরে করলে। আমার মনে নেই মা লাস্ট কবে করে, 2-4 বছর আগে মনে হয়। করোনাতে করা হয়, করোনার আগে। মানে করোনার সময় বাড়িতে বসেছিলাম, কিন্তু শরীর সুস্থ রাখার জন্য এত আজে বাজে খাওয়া আর হয়নি। যদিটা আজে বাজে নয়, বাট প্রচুর তেল ঘি থাকে, তো সেই জন্য হয়নি। মনটাও ভালো ছিল না। করোনাতে তো যা হয়েছে সব চারিধারে যা খবর, তার মধ্যে এত ভালো ভালো খাওয়ার মতো মানসিকতা ছিল না। আর রেসিপিটা দেখে কারোর ভালো লাগলে মা কমেন্টস করবে তো নাকি? হ্যাঁ কমেন্টসটা করবে, কেমন হয়েছে মাকে কমেন্টস করে জানাবে। মা বলে আমাকে তো কেউ কমেন্টস করে না, আমি যে এতগুলো রেসিপি বানিয়ে দেখাই, অবশ্য যদিও খুব এটা দেখায় না, এখনও দেখায়নি, কেকটা দেখায়নি। মা কেকটা কিন্তু বাকি আছে। হ্যাঁ, তো কেমন লাগলো কমেন্টস করে জানিও। মা কমেন্টস করে পরে, আর মা রিপ্লাই দেবে তোমাদের। চল লাস্টটা শাড়ি, বেশ বেলা হয়ে গেছে, বেলা 3টে বাজে। আজকে হচ্ছে আমার ডায়েট ব্রেকিং ডে, আর আজকে আমাদের হচ্ছে চপ পার্টি ডে, চপ পিকনিক ডে হচ্ছে। কী চপ এসছে, আর আজকে আমি আমাদের পিকনিকে গ্লাসে নিয়েছি চা, যেন মনে হবে রোড সাইড। আর আমার প্লেটটা দেখো, ভাড়া ভাড়া। এতে আছে আলুর চপ, এক কামড় দিয়ে দিয়েছি আলুর চপে, আর এটা হচ্ছে সয়াবিনের চপ, আর এটা হচ্ছে ভেজিটেবল চপ। আর মার কাছে এক্সট্রা আছে, এটা হচ্ছে পাখনা মেলছে, যেটা বাটারফ্লাইয়ের মতো, এটা হচ্ছে পেঁয়াজি, আর বাকি সেম। সেম না, মানে আমার আলুর চপ, চপ মানেই আলুর চপ। চপ বলতে আলুর চপটাই ফেমাস, কিন্তু আগের মতো আলুর চপ নেই। আর অনেক দিন পরে আমি চপ খাচ্ছি, মানে মনে নেই মানে কবে লাস্ট চপ খেয়েছি। লকডাউনের আগে, লকডাউনের মধ্যে আমি চপ খাইনি। লকডাউন আগে থেকে এখন বলতে না, আমি খেয়েছি চপ, সরি বলার ভুল হলো। ব্যাঙ্গালোরে থাকতে চপ খেয়েছি, তোমার বাঙালির যে মিষ্টির দোকানটা, ওইখান থেকে চপ খেয়েছি, এনেছি না বড় বড় চপ, সবাই আমরা খেলাম।
অভিজিতের বাবা চলে যাচ্ছে, তুই দেখে নিয়ে আসবি। হ্যাঁ, মানে ব্যাঙ্গালোরে গিয়ে বাঙালির দোকান থেকে আলুর চপ, কোনটা ভালো লাগছে গো? ভেজিটেবলের চপেরও সেই শাকের মতোই স্বাদ। তোমরা কেমন করে শীতের আমেজ নিচ্ছ সেটা জানিও। আর আমরা শীতটা এইভাবে কাটাচ্ছি, আর মাকে বলেছি মা এত শীত পড়েছে একটু পিঠে টিঠে খাওয়াও। 10:15 আর ডিনার চলছে। আর চলছে কালকে সকালে রেডি হওয়ার, মানে সকালের প্রিপারেশন কিছু আজকে, মানে সকালবেলা উঠে না আর ইচ্ছে করে না এই ঠান্ডার মধ্যে আর এই কাজকর্ম করতে। তো একটা ডিটক্স আমি আমার ডায়েটে রাখছি, তো সেইটা কীভাবে বানানো হয় বা যেভাবে বানিয়ে আমি খাই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। যেটা হচ্ছে আমি একটু জল দেবো 1 বোতল, ঠিক আছে, 1 বোতল জল, বাট সেটা পরে আমি মেশাবো। কিন্তু প্রথমে আমি নিলাম তোমার জল, তার মধ্যে নেব আদা বাটা 1 চামচ মতো, এটা ঢাকনাতে মিশিয়ে নেব। আর তার মধ্যে দেব পুরো একটা লেবু চিপে। মাইক্রোওয়েভের চলছে ডিনার গরম করার কাজ। আর এতে দেব 1 চিমটে দারচিনি। হচ্ছে আমার সারাদিনের একটা ড্রিঙ্কস, সকালের জন্য ভিজিয়ে রাখবো। জিরে, সবাই নক করছে, ডিনার গরম হচ্ছে। আর ভিজিয়ে রাখবো চিয়া সিডস, জাস্ট 1 চামচ চিয়া সিডস ভিজিয়ে রাখবো। আর সব এগুলো সকালের জন্য রেডি করে রাখা হলো। আর এবার আমি করবো রাতের। তো চলো, ডায়েটের অনেকটাই দেখালাম, শেয়ার করলাম তোমাদের সাথে।